সো এখন কিন্তু আমরা যে বেস প্লেটের সাথে যে টিউবের জাম দেওয়ার জন্য যে আপনার সিটগুলো লাগানো হয়েছিল সেগুলোকে আমরা কেটে নিব এবং ওল্ডিং করে যে জয়েন্ট আছে জয়েন্টগুলো আমরা এখন টিউবের যে এই যে দেখুন এখানে দেখেন যে এখন টিউবটা আমরা কেটে বের করার জন্য ওল্ডিং করে যে সমস্ত ওল্ডিং ছিল সেগুলোকে গলিয়ে আমরা এখন টিউবটি বের করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে টিউব চেঞ্জ করার যে ভিডিওটি আজকে আপনাদের মাঝে ভালোভাবে ফুল ভিডিওটি দেখাবো। তো এখন আমরা যে টিউবে কিভাবে পরিষ্কার করে তারপরে টিউবটি বের করে সেটি আজকে আপনাদের যে টিউবের যে আপনার সেলফের যে আপনার এখানে যে জালি প্লেট আছে সেটা এটাকে বেস প্লেট বলি আমরা। তো এই বেস প্লেটের মধ্যে থেকে কীভাবে আমরা টিউবটি বের করেছি সেটি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে যখন এই নতুন নতুন বয়লারের ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। হ্যাঁ, মামা আছে, মামা বস আছে আমাদের ভিতরে বয়লারের ভিতরে ভিতরে আপনাদেরকে নিয়ে যে দেখাবো কীভাবে তিনি অনেক পরিশ্রম করছে, যে টিউবগুলা কাটছে, এই যে এইগুলা ভিতরে হয়তো দেখতে পাচ্ছেন না, তো ওই মানে চুলার সাইডে ভিতরে আছে আর কি। তো আপনাদেরকে চুলার ভিতরের সাইডে নিয়ে যেয়ে দেখাবো আর কি, তখন হয়তো দেখতে পাবেন। আর এখানে আপনাদেরকে দেখাই, তো এটি হলো বয়লারের ভিতর, যে ভিতরে আমরা এখন প্রবেশ করেছি। আর এখান থেকে দেখছেন যে আমাদের ওই মামা এখানে ওল্ডিং করে এখন ওই জয়েন্টগুলো ছুটাই দিচ্ছে, মানে কেটে নিচ্ছে এখন টিউবগুলো বের করার জন্য। আর এখানে দেখেন যে এখানে যে টিউবগুলো আমরা নষ্ট হয়ে গেছে, যে এই টিউবগুলো অর্ধেক কেটে কেটে বের করেছি, এদিকগুলো মানে অর্ধেক কিন্তু আমরা বের করে দিয়েছি আর এই সাইডে অর্ধেক আছে। সো ভিতরের দিকটা আপনাদেরকে ভালোভাবে আর একটু দেখাই, তাহলে হয়তো আরো ভালোভাবে বুঝতে পারবেন। ওই সাইডটা কিন্তু চুলার সাইড, আর এই সাইডটা কিন্তু আমাদের বয়লারের বাইরের সাইডটা আর কি। এখানে দেখতে পাচ্ছেন এই যে বেস প্লেটটা আমরা এখান দিয়ে অনেকগুলো টিউব বের করেছি। আর তারপরে আমরা কিন্তু এভাবে টিউবের বেস প্লেটগুলো আমরা ভালোভাবে গ্রাইন্ডিং মেশিন দিয়ে আমরা কিন্তু ভালোভাবে সান মেশিন দিয়ে আমরা কিন্তু এগুলো আর কি করছি, পরিষ্কার করে নিচ্ছি। এবং পরিষ্কার করার পরে এখানে কিন্তু এই বেস প্লেটে ভালোভাবে আমরা কিন্তু টিউবগুলো লাগিয়ে দিব। সো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যারা নতুন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে নতুন নতুন যখন বয়লার বিষয়ে ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। সো আপনারা দেখছেন যে এখানে ওল্ডিং করার পরে এই জিনিসটাকে আমরা ভালোভাবে সান মেশিন দিয়ে ঘুষে নিয়েছি এবং ভিতরে টিউব আছে। সো এইগুলো ঘুষার পরে কিন্তু আমরা এই যে ভিতরে টিউব আছে এগুলো কিন্তু আমরা খুলে নিয়েছি। সো এইগুলো কীভাবে খুলবো সে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে দেখাবো। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন বয়লার বিষয়ে। এখানে কয়েকটি টিউব মানে আর কি স্কেলিং ভিতরে জমে গেছে, মানে জাম দেওয়ার ফলে এই টিউবগুলা আপনার স্কেলিং জমে গেছে। তারপরে আমরা এখন গ্যাস কাটার দিয়ে আপনার এই টিউবের মাথাগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে কিন্তু আমরা সুন্দরভাবে এই টিউবগুলো বের করব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো অনেকক্ষণ এখানে চুলার ভিতরে আমরা কিন্তু প্রবেশ করে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো অবশ্যই লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখুন এখানে যে কত সুন্দরভাবে আমাদের মেকানিক্যাল কাটছে দেখতে পাচ্ছেন। আর এখন কাটা হয়ে গেছে, আমরা কিন্তু টিউবগুলো এখন বের করছি। এই যে দেখুন
আমরা সুন্দরভাবে টিউবগুলো ওই মাথা কাটা হয়ে গেছে। এখন সুন্দরভাবে আমরা টিউবগুলো এভাবে করে বের করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আপনারা দর্শকরা, এটি একটি 6 টন বয়লার এবং 6 টন বয়লার থেকে আমরা কিন্তু নষ্ট টিউব যেগুলো ফায়ার টিউব সেগুলো আমরা কিন্তু এখন চেঞ্জ করছি। এটি এখন আপাতত টিউবগুলো, নষ্ট টিউবগুলো কেটে বের করছি। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো বয়লার সেলফের ভিতর থেকে টিউবগুলো বের করছি। যারা বয়লারে জব করেন অবশ্যই তারা হয়তো ভালোভাবে বুঝতে পারবেন। টিউবগুলো একটি কার্বন টিউব। টিউবের চারিদিকে পানি থাকে এবং টিউবের ভিতরে শুধু এই ফায়ার টিউবের ভিতরে আগুন থাকে। সো আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। এখন এই সাইডে দেখতে পাচ্ছেন যে টিউবগুলো বের করছে। আরও ওই সাইড থেকে আপনাদের আরও এই অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি আরও সুন্দরভাবে টিউবগুলো যখন বের করে তখন এই সাইডের অবস্থা কীরকম হয় কাছে নিয়ে যেয়ে দেখাচ্ছি আপনাদের। আপনাদেরকে জুম করে দেখায়, এই যে দেখেন ব্যাস প্লেটের ভিতর থেকে টিউবটি ভিতর দিকে টেনে নিচ্ছে। আরও দেখাচ্ছি ভালোভাবে, এই যে টিউবটি বের করে দিয়েছে। সো আজকের মতো ভিডিও এইটুকুই। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এইটুকুই।